পায়ে পায়ে সুভাষ মুখোপাধ্যায়। সারাক্ষণ সে আমার পায়ে পায়ে সারাক্ষণ পায়ে পায়ে খুরখুর করে। তাকে বলি, তোমাকে নিয়ে থাকার সময় নেই হে বিষাদ, তুমি যাও, এখন আমার সময় নেই, তুমি যাও। গাছের গুঁড়িতে বুক পিট এক করে যৌবনে পা দিয়ে রয়েছে এক উলঙ্গ মৃত্যু। আমি এক্ষুনি তাকে দেখে আসছি। পৃথিবীতে গাঁক গাঁক করে ফিরেছে যে দাঁত খেচানো ভয়, আমি তার গায়ের চামড়াটা খুলিতে চাই। চেয়ে দেখো হে বিষাদ, একটু সুখের মুখ দেখবে বলে আমাদের মুখের দিকে তাকিয়ে আছে চুল সাদা করে আহম্মদের মা। হে বিষাদ, তুমি আমার হাতের কাছ থেকে সরে যাও, জল আর কাদায় ধান রুইতে হবে। হে বিষাদ, হাতের কাছ থেকে সরে যাও, আগাছাগুলো নিড়তে হবে। যায় না বিষাদ, তবু যায় না, সারাক্ষণ আমার পায়ে পায়ে সারাক্ষণ পায়ে পায়ে খুরখুর করে। আমি রাগে অন্ধ হই, আমার বেদনাগুলো তার দিকে ছুঁড়ে ছুঁড়ে মানি, বলি শয়তান তোকে জমে নিলে আমি বাঁচি। তারপর কখন কাজের মধ্যে ডুবে গিয়েছি জানি না, চেয়ে দেখি দূরে বসে সেই আমার বিষাদ আমাকে একেবারে ভুলে গিয়ে আমার অপূর্ণ বাসনাগুলোকে নিয়ে খেলছে। হাসতে হাসতে আমি তাকে দুরন্ত শিশুর মতো কোলে তুলে নিই।